আমার একটি সবুজ মানুষ চাই। আমার একটি সবুজ মানুষ চাই, যার ধমনীতে ক্লান্তিহীন বয়ে চলে নদী, যে নদী কোনো সীমানা মানে না, কোনো কংক্রিটের বাঁধ বোঝে না, শুধু এক বুক জল নিয়ে ধুয়ে দেয় নাগরিক এই রুক্ষতা। তার চোখের চাউনিতে থাকে মোহনা খুঁজে পাওয়ার এক আদিম ব্যাকুলতা, যার হাতের রেখায় আঁকা থাকে পলিমাটির গন্ধ। আমার একটি সবুজ মানুষ চাই, যার রক্তে মিশে আছে আদিগন্ত প্রকৃতি, তার নিঃশ্বাসে থাকে ভেজা মাটির সোঁদা গন্ধ, যার হাসিতে খেলা করে শরতের কাশবনের চপলতা। শহরের এই নেওন আলো আর যান্ত্রিক কোলাহলে যখন দম আটকে আসে, তখন তার বুকে কান পাতলে যেন শোনা যায় বনঝিঝির গান, আর পাতার মরমরে শব্দে এক অদ্ভুত শান্ত উপাখ্যান। আমার একটি সবুজ মানুষ চাই, যার প্রতিটি রক্তকণিকায় সগৌরবে বেড়ে ওঠে এক একটি মহিরুহ, যার শিরদাঁড়া বটবৃক্ষের মতো অটল, তার শিরা উপশিরায় শিকড় ছড়ায় অরণ্যের আদিম অহংকার, যেখানে বসন্ত এলে মনে মনে পাতা ঝরার গান হয়, আর বর্ষায় জেগে ওঠে নতুন সবুজ প্রাণ। আমার একটি সবুজ মানুষ চাই, যে পাখিদের ডানায় ডানায় খুঁজে ফেরে নিজের হারিয়ে যাওয়া শৈশব। ভোর না হতেই যে একা চষে বেড়ায় বুনো অরণ্য, নির্জন বিল কিংবা নদীর বুক, চোখে তার তীব্র কৌতূহল আর হাতে ধরা ক্যামেরার লেন্স, যেখানে বন্দী হয় শঙ্খচিল, ডাহুক কিংবা অচিন কোনো পরিযায়ী পাখির ওড়ার অনন্ত। সে পাখিদের ভাষা বোঝে ডানা ঝাপটানির গোপন অভিমান। তার ছবির ক্যানভাসে ডানা মেলে এক আস্ত মুক্ত আকাশ। আমার একটি সবুজ প্রেমিক চাই, যে ভালোবাসলে বুকের ভেতর ফোটাতে পারে শিমুল পলাশের বন। আমার একটি সবুজ বন্ধু চাই, যার কাঁধে নিঃসংকোচে রাখা যায় এক আকাশ ক্লান্তি। এই কংক্রিট সময়ে জ্যামিতিক হিসেবের ভিড়ে আমার ঠিক এমনই এক চিরসবুজ মানুষ আছে, যে নিজে এক আস্ত অরণ্য হয়ে, নদী হয়ে, পাখি হয়ে, প্রেমিক হয়ে, বন্ধু হয়ে বাঁচিয়ে রাখে আমাদের ভেতর এই মরে যাওয়া মানুষটাকে, যে বাঁচিয়ে রাখে আমাদের ভেতরের এই মরে যাওয়া মানুষটাকে। শুনছিলেন কবি এ.এম. জামান রচিত কবিতা একটি সবুজ মানুষ। কবিতা পাঠিয়েছিলাম আমি, শাকিল তাসবির। তুমি তো চিরসত্তা, পরিপূর্ণতায় ভরপুর। তোমার তো নেই অভাব, নেই কোনো আকাঙ্ক্ষা। তবু তুমি চাও ইবাদত, চাও দান, চাও সৎকর্ম। তুমি বলো পথে এসো, অবনত হও, দাও, করো, জাগো। আমি অবাক হই, তুমি তো কিছুই চাও না, তবু কেন এমন আহ্বান? না বুঝে আমি থাকি মগ্ন নিজের সীমায়। আমি অজ্ঞ, অন্ধ, একান্ত নিজস্ব চাওয়াই গেথে। আমি বুঝিনি কোনো দিনও। তবু যখন নিঃশব্দে এক টুকরো রুটি এগিয়ে দিই ক্ষুধার্ত হাতে, যখন অসহায় করে মাথায় রাখি সহায়ের হাত, যখন নিজের প্রলোভনের বিপরীতে দাঁড়াতে পারি, তখন কিছু একটা ঘটে যায় আমার ভেতরে। তখন আমারই অন্তর হয়ে ওঠে কিছুটা নির্মল, প্রশান্তির হাওয়া বয়ে যায় হৃদয়ের গোপন দ্বারে। অবশেষে বুঝি আমি তোমারই দয়ায়, তোমার নামে করা আমার সকল ইবাদত আমাকেই করে তোলে শুদ্ধ, আমাকেই করে আলোকিত। আমারই দুঃখে ঢেউ তোলে শান্তির করুণ স্পর্শ। আমার ইবাদতের মুখাপেক্ষী তুমি নাও, তবুও তুমি চেয়েছ, কারণ তুমি জানো আমি তোমার দিকে পা বাড়ালেই আমার পথে আলো ফেলে যায় তোমার দয়া। তুমি সামাদ, চির অভাব মুক্ত, পরম করুণাময়। আমি অন্ধ, অজ্ঞান,
আমি মূঢ়। তুমি তো চাওনি কিছু, তবু আমার কল্যাণের জন্য তুমি তৈরি করেছ ইবাদতের পথ। হে প্রভু, এই অহংকারে, এই অন্ধতায় আমি যেন না হারাই তোমার পথ। দূর করো এই মনের মোহ, এই মূঢ়তা, এই অন্ধ আচ্ছাদন। তোমার পথেই যে আমার মুক্তি, তোমার নির্দেশেই যে আমার পরিপূর্ণতা। শুনছিলেন কবি এম জামান রচিত কবিতা তোমার পথেই মুক্তি। কবিতা পাঠে ছিলাম আমি, শাকিল তাসবির। আনমনা এক রাতে আবেগের আলিঙ্গনে অঞ্জু বলল, এত উদাস কেন কবি? আমি পুলকিত হলাম, আতঙ্কেও শিহরিত। কবি, এই শব্দের ভার বহন করা কি এতই সহজ? আমি তো কেবল শব্দ কুড়াই, এলোমেলো বাতাসে উড়তে থাকা ধুলোর মতো। আবেগের জোয়ারে কখনো গেঁথে ফেলি অবিনস্ত বাক্যরাশি, যার কোনো শৃঙ্খলা নেই, কেবল অনুভূতির ছায়া পড়ে থাকে তার গায়ে। কিন্তু কবি তো কৃষকের মতো অনুর্বর জমি চষে তুলে আনে সোনার ফসল। কবি তো শিকারীর মতো ভাষার গহীন বনে শব্দের পশ্চাৎ ধাবন করে। সে জেলে, যে ভাবের সমুদ্র থেকে তুলে আনে গভীর উপলব্ধির মুক্ত। তারপর সে হয়ে ওঠে কামার, শব্দ আর ভাবের গলিত ধাতু গড়ে তোলে নিপুণ শিল্পে। কখনো দর্জি সূক্ষ্ম সেলাইয়ে তৈরি করে অনুভূতির পোশাক, আবার কখনো সাধক গভীর ধ্যানে তাল, লয়, সুরের হারমোনি খুঁজে ফিরে। সকল প্রচেষ্টার পর জন্ম নেয় কবিতা। এ তো নিছক লেখার খেলা নয়, এ সাধনার পথ, আত্মদানের প্রতিজ্ঞা। তাই তো আমি আঁতকে উঠি। শুনছিলেন কবি এম জামান রচিত কবিতা কবি হওয়া কি এতই সোজা? কবিতা পাঠে ছিলাম আমি, শাকিল তাসবির।